তোমার ইউটিউব চ্যানেল এই মুহূর্তে আপনারা দেখছেন দেশাইকিউ, আপনাদের সঙ্গে রয়েছে আমি তাপস। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আন্ডারে যে ক্লার্কশিপ, সেই ক্লার্কশিপের রেজাল্ট অলরেডি কিন্তু 30শে সেপ্টেম্বর পাবলিশড হয়েছে। 30শে সেপ্টেম্বর রেজাল্ট পাবলিশ হয়েছে। ক্লার্কশিপ পার্ট 2 যে রেজাল্ট, সেই রেজাল্টে 55,000-এরও বেশি ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছেন ফর ডিভি অ্যান্ড টাইপিং টেস্টের ক্ষেত্রে। তো কারা ডাক পাবেন এই ক্ষেত্রে টাইপিং টেস্টের জন্য, এবং কী ডিপ্রেশন কী রয়েছে এবং কত ভ্যাকেন্সি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করতে চলেছি। যে সমস্ত ফ্রেন্ডস নতুন ভিজিট করেছেন অবশ্যই বলবো চ্যানেলটিতে নতুন ভিডিও করতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন ফর মোর লেটেস্ট আপডেট। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, পাবলিক সার্ভিস কমিশনের যে সেকেন্ড রেজাল্ট সেটা অলরেডি পাবলিশ হলো। তো এরপর বলা যে এখানে প্রত্যেক প্রার্থী যে পার্ট 1 এবং পার্ট 2 যে রেজাল্ট, সেই পার্ট 2 এবং পার্ট 1-এর রেজাল্টে পাওয়া যে মোট টোটাল নম্বর, তার নম্বরে গড় করে একটা র্যাঙ্ক অনুযায়ী কিন্তু তালিকা একটা পাবলিশ হয়েছে আমরা জানি। তো সেই রেজাল্ট ওয়াইজ যে সমস্ত প্রার্থীদের যে গড় নাম্বার একই, তাদের ক্ষেত্রে কী করা হবে, যাদের ধরুন অনেক ক্যান্ডিডেটের 10 জনের সেম নাম্বার হলো, তো সেই ক্যান্ডিডেটদেরকে কাদেরকে ফার্স্ট সিলেক্ট করা হবে, সেই ক্ষেত্রে বলা আছে যে বয়স অনুযায়ী এবং যে নাম্বার তার ভিত্তিতে ইংরেজি বিষয়ে যে নাম্বার, ওকে, ইংলিশ সাবজেক্টে যে নাম্বার রয়েছে এবং তাদের যে এজ, সেই এজের নিরিখে কিন্তু তাদেরকে টাইপিং টেস্টে ডাকা হবে। এবং মোট শূন্যপদ রয়েছে কত আমরা জানি, 7,227টি শূন্যপদ রয়েছে। এর মধ্যে জেনারেল রয়েছে 2,971টি, ওকে, তপশিলি জাতি অর্থাৎ শিডিউল ট্রাইব রয়েছে, এসটি রয়েছে 206টি এবং এসসি রয়েছে 430টি, ওবিসি রয়েছে ক্যাটাগরি ওয়াইজ। তো এখানে যে ভ্যাকেন্সি সেটা অলরেডি কিন্তু রয়েছে। আর হচ্ছে যে এতজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছেন, এখন কি 55,000 ক্যান্ডিডেটকে ডাকা হবে এই ক্ষেত্রে টাইপিং টেস্টে? উত্তরটা হচ্ছে না, সকলকে কিন্তু ডাকা হবে না। র্যাঙ্ক অনুযায়ী ওপর দিক থেকে, অর্থাৎ র্যাঙ্ক অনুযায়ী ফার্স্ট থেকে প্রার্থীদেরকে বা ক্যান্ডিডেটদেরকে ডাকা হবে। এবং আগে যে তালিকা বেরিয়েছিল তাতে বলা ছিল কি 1:1 অনুপাতে টাইপিং টেস্টের জন্য ডাকা হবে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম কি যে রিভাইজড রেজাল্টটা পাবলিশ হলো, সেক্ষেত্রে 1:1.33 গুণ প্রার্থীকে টাইপিং টেস্টের ক্ষেত্রে ডাকা হবে। এবং এখন প্রশ্ন হচ্ছে ব্যাপারটা যে কারা টাইপিং টেস্টে ডাক পাবেন। অন্যদিকে যে রিজার্ভ ক্যাটাগরি রয়েছে, সেই রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদের কী রাখা হবে, এখানে একটি বিষয় যেটা জানার সেটা হচ্ছে যে ওই তালিকায় যেসব সংরক্ষিত ক্যাটাগরি অর্থাৎ রিজার্ভ ক্যাটাগরি রয়েছে, তাদের প্রার্থী যে নামের পাশে যে রিল্যাক্সেশন টেকেনের ঘরে ইয়েস লেখা আছে এবং রিল্যাক্সেশন রিমার্কের ঘরে সংরক্ষিত ক্যাটাগরিদের উল্লেখ আছে, তাদেরকে সংরক্ষিত ক্যাটাগরি হিসেবে বিবেচনা করা হবে। এখানে যদি 1:1 অনুপাতে ডাকা হয়, তাহলে ফার্স্ট র্যাঙ্ক থেকে 3,000 র্যাঙ্ক পর্যন্ত ডাকা হবে প্রার্থীদের যে জেনারেল ক্যাটাগরি হিসাবে রয়েছে। তারপরে 3,000 প্রার্থীর মধ্যে রিল্যাক্সেশন নেওয়া প্রার্থী আছে প্রায় 30 জন, তাই ওই 30 জন প্রার্থী কী হবে, বাদ দেওয়া হবে এবং ডাকলে ওই সংখ্যা আরও বাড়বে। তেমনই সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থীর ক্ষেত্রে যেসব প্রার্থীর রিল্যাক্সেশনের যে টেকেনের ঘরে ইয়েস লেখা আছে এবং রিল্যাক্সেশন রিমার্কের ঘরে ক্যাটাগরি লেখা আছে, তাদের বেলায় র্যাঙ্ক প্রথম থেকে ধরা হবে, অর্থাৎ র্যাঙ্ক ওয়াইজ কিন্তু এখানে সিলেক্টেড করা হবে এবং ডিভিআর টাইপিং টেস্টের ক্ষেত্রে ডাকা হবে। তো এরকমটা যেটা পিএসসির তরফ থেকে জানানো হচ্ছে। এখন কি ডিপ্রেশন কী রয়েছে, কি ডিপ্রেশন আমরা ইংলিশের ক্ষেত্রে দেখেছি 20টা পার মিনিটে, এবং এখানে আমরা কি দেখলাম যে বেঙ্গলি ক্ষেত্রে রয়েছে 10টা। তো এখন ধরুন কোনো ক্যান্ডিডেট 5 মিনিটে কি ডিপ্রেশন করলো ইংলিশে 100টা, এবং আরেকজন করলো 5 মিনিটে 120টা বা 130টা। তো যার বেশির কি ডিপ্রেশন হবে সেই ক্ষেত্রে কিন্তু এখানে তাকে প্রভিশন দেওয়া হবে, অর্থাৎ কি ডিপ্রেশন যার যত বেশি থাকবে সেই ক্যান্ডিডেটকে তাকে আগে রিক্রুট করা হবে। তো এরকমটাই ব্যাপার। তো এই হচ্ছে কিছু ইনফরমেশন টাইপিং টেস্ট পিএসসি ক্লার্কশিপ সেকেন্ড রেজাল্ট নিয়ে। তো আই হোপ কি এটি একটু হলো হেল্পফুল হয়েছে আপনাদের। তো যে সমস্ত ফ্রেন্ডস আপনারা নতুন, অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওর মাধ্যমে এতটা আলোচনা করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্দে মাতরম, জয় হিন্দ।